শরতের নীলাকাশে ভাসছে তুলোর মতো মেঘ, বাতাসে কাশফুলের গন্ধ। আর সেই শরৎ শেষে যখন শীতের হালকা ছোঁয়া পড়েছে, তখনই শহরের অলিগলিতে সাজসজ্জা শুরু হয়েছে। কোথাও রঙিন আলো, কোথাও আবার প্যান্ডেল তৈরির কাঠামো। গলির মোড়ে মোড়ে কালী পূজার আলো ঝলছে, লাল নীল সোনালি। ছোট ছেলেরা কাগজে কাগজে আতশবাসের ছবি আঁকছে, কেউ কেউ প্যান্ডেলের কাঠামোয় বাঁশ পাচ্ছে। এই ব্যস্ততার মধ্যে দেখা গেল দীপশিখা, চোখে আনন্দের ঝিলিক, কপাল হালকা শীতলের ছোঁয়া, আর হাতে রঙের তুলো। পাশেই দাঁড়িয়ে আছে সৌভিক, যে বছরের প্রথমবার পাড়ার পূজার কাজে যোগ দিয়েছে। এই যে সৌভিক, তোমার মুখটা এত গম্ভীর কেন? প্যান্ডেল বানাতে এসে আমার ভাবুক মুখ করলে কালিমাও ভয় পাবে। না গো, আমি ভাবছিলাম এত কাজের মধ্যে আমি কিছু গুলিয়ে না ফেলি। ওইদিকে ছেলেরা সবাই বলল আমি নাকি বাঁশ পাততে জানি না। ওটা তো জানি তুমি জানো না, তবে চিন্তা করো না, আমি তো আছি। তুমি শুধু আমার কথা শুনে কাজ করো, কাজও হবে, মেজাজও জমে যাবে। তুমি তো দেখি পুরো পুজো কমিটির বস হয়ে গেছো। বস না, আমি কালিমার ভক্ত। এই পুজো আমার বেঁচে থাকার আনন্দ। আর তোমার মতো নতুনদের আমি না থাকলে কে সামলাবে বলো? তোমার কথায় এমন একটা জোর আছে, মনে হয় তুমি যেটা চাও সেটাই ঘটবে। হয়তো ঘটেও যায়, কারণ বিশ্বাসটা আমার খুব দৃঢ়। আমি বিশ্বাস করি আলো শেষ পর্যন্ত সব অন্ধকার ভেদ করেই জ্বলে ওঠে। দীপশিখার কণ্ঠে যেন এক অদ্ভুত দৃঢ়তা আছে। সৌভিক তাকিয়ে থাকে তার দেখে। ওই কথাগুলো শুধু যেন আরো নিয়ে নয়, জীবনের কথাও বলে। তুমি জানো দীপশিখা, আমি ছোটবেলা থেকে পুজো ফুজো তেমন করিনি। বাবা বাইরে থাকতেন, মা একা। তাই এসব উৎসব মানে আমার কাছে ছিল শুধু ছুটি। তাই বলো, হয়তো সেই কারণেই আজ তুমি একটু দূরে দাঁড়িয়ে আছো। কালিমার পুজো মানে কিন্তু শুধু আতশবাজি আর আলো নয়, এটা হলো নিজের ভিতরের ভয়কে হারানোর উৎসব। ভয়কে হারানো? হ্যাঁ, কালিমা তো রুদ্রমূর্তি, তিনি ভয় জাগান, কিন্তু সেই ভয়ে মানুষকে দৃঢ় হতে শেখায়। ভালোবাসাও অনেকটা তেমনই, ভয় থাকে, হারানোর আশঙ্কা থাকে, কিন্তু ভালোবাসার মধ্যেই সাহস লুকিয়ে থাকে। তুমি এমন ভাবে বললে যেন কালিমার চেয়ে তুমি বেশি দার্শনিক। হয়তো তাই, কারণ প্রেমও তো এক ধরনের পূজা সৌভিক, কালী পুজোর মতোই, ভয় আর ভক্তির মিশেল। দুজনেই কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে থাকে। পাশের ঘর থেকে বেশি আসে পুরনো একটা গান, আলো আমার আলো, ওগো আলোই ভুবন ভরা। দীপশিখা রঙের তুলোটা নামিয়ে রেখে ছাতার কাঠে লাইটটা পেতে দেয়। সৌভিক তাকিয়ে থাকে, তার হাতের আঙুলের ছোট্ট রঙের দাগ, যেন পুজোর প্রথম আলোর ছোঁয়া। আচ্ছা, তুমি এই আলোগুলোকে এমন যত্ন করে পেতে দাও কেন? কারণ আমি বিশ্বাস করি প্রতিটা আলো একটা গল্প বলে। এই যে এই লাইটগুলো, কেউ হয়তো কারোর জন্য ভালোবাসা রেখে গিয়েছে, কেউ হয়তো হারিয়ে যাওয়া কাউকে মনে করছে। আর আমি কালিমাকে বলি, যে আলোয় মানুষ হাসে সেই আলোয় যেন আমি আমার নিজের মানুষকে খুঁজে পাই। আর যদি সেই মানুষটা তোমার সামনেই দাঁড়িয়ে থাকে, তাহলে হয়তো কালিমা আজই আমার প্রার্থনা শুনছেন। দুজনের চোখে চোখ পড়ে যায়, আলো আর রঙের মিশ্রণে মুহূর্তটা থেমে যায়। সৌভিকের মনে হয় এই পুজো হয়তো তার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। আর দীপশিখা মনে মনে ভাবছে, কালিমার আশীর্বাদে হয়তো এক নতুন গল্প শুরু হচ্ছে। পাড়ার প্রতিটি বাড়িতে তখন আলো জ্বলে উঠেছে, রঙের লাইটে গলিগুলো যেন নদীর মতো বইছে, লাল সবুজ সোনালি নীল। ধূপের গন্ধে বাতাস ভারী, ফুলের গ্রানে মন মাতাল। কালিমার সামনে প্রদীপ জ্বালাচ্ছে দীপশিখা, পাশে চুপচাপ দাঁড়িয়ে সৌভিক।
সন্ধ্যার হালকা হাওয়ায় দীপশিখার চুলগুলো উঠছে, আর প্রতিবেশিকাটা নাচছে তার মুখের আলোতে। তোমাকে এভাবে দেখলে মনে হয় তুমি নিজেই যেন একটা প্রদীপ, যার আলোয় চারপাশে সব শান্তি ছড়ায়। তোমার কথায় বেশ কবিতা আছে আজকাল। কালী পূজার আবহে প্রেমিকরাও কি কবি হয়ে যায় নাকি? হয়তো তাই, না হলে এমনভাবে তোমাকে দেখলে মনটা এত নরম হয়ে যায় কেন? তোমার চোখে আলো আছে দীপশিখা, মনে হয় ওই আলোই আমার অন্ধকার দূর করে দেয়। তুমি জানো সৌভিক, আমি ছোটবেলায় বাবাকে হারিয়েছি। বাবা কালী পূজার পরের দিনই মারা যান। তাই এই দিনটা আমার কাছে শুধু আনন্দের নয়, একটা স্মৃতিও বটে। তবুও প্রতি বছর আমি চেষ্টা করি হাসতে, কারণ মাকে হাসতে দেখতে চাই। মা সবসময় বলে, যত অন্ধকারই আসুক প্রদীপ নিভিয়ে দিস না। তাই প্রতি কালী পূজায় আমি একটা ইচ্ছে পোষণ করি, আমার জীবনে যেন এমন কেউ আসে যে মাকে হাসাতে পারে, আমাকে নয়। তাহলে হয়তো আমি তোমার ইচ্ছার উত্তর। মানে? আমি চাই তোমার জীবনে হাসি আনতে দীপশিখা। তোমার মাকেও যেন গর্ব হয় তোমাকে দেখে। তোমার এই আলো যেন কখনো নিভে না যায়, যতই অন্ধকার আসুক। তুমি এত সহজভাবে বললে যেন কথাগুলো শুধু কথাই নয়, একটা প্রতিশ্রুতি। হয়তো সেটাই। আমি যখন তোমার চোখে তাকাই, মনে হয় আমার নিজের জীবনের দিশা ওখানেই আছে। তোমার চোখের আলোই তো আমার পথ দেখায়। দুজনেই কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে থাকে। চারপাশে শুধু ঘন্টার ধ্বনি, ধূপের ধোয়ার প্যান্ডেলের আলো। মনে হয় যেন পুরো পাড়া তাদের প্রেমের নীরব সাক্ষী হয়ে আছে। তুমি জানো সৌভিক, আমি ছোটবেলা থেকেই আলো ভালোবাসি। অন্ধকার আমার ভয় লাগে না, কিন্তু আলো ছাড়া আমি থাকতে পারি না। এই প্রদীপের আলো আমার কাছে প্রার্থনার মতো। প্রতিটি আলো আমার বাবার স্মৃতি, আর প্রতিটি ধোঁয়া আমার মায়ের চোখের জল। তুমি জানো, তুমি কথা বললে আমার ভিতরটা কেমন শান্ত হয়ে যায়। মনে হয় আমি যেভাবে ভয় পেতাম, জীবনের ছোট ছোট অন্ধকারে তোমার আলো তাতে সাহস এনে দেয়। তুমি এত গভীর কথা বলো কেন? আমার মনে হয় তুমি এই শহরের নয়, অন্য কোথাও থেকে এসেছো। না, আমি তোমার কাছ থেকে আলো নিচ্ছি হয়তো। তুমি না থাকলে আমি এমন কিছুই বলতে পারতাম না। দীপশিখা একটু চুপ করে থাকে, তার ঠোঁটের কোণে ছোট্ট একটা হাসি, কিন্তু চোখে জমে থাকা অশ্রু আলোয় চকচক করে। প্রদীপের শিখাটা নড়ে যায়, আর সেই আলোয় সৌভিকের মুখটা ঝলমট করে ওঠে। মনে হয় তাদের দুজনের জীবনই আজ থেকে নতুন একটা অধ্যায় শুরু হতে চলেছে। সৌভিক, আজ পুজোর রাতে একটা প্রতিশ্রুতি দেবে? কি প্রতিশ্রুতি? যত ব্যস্ততাই আসুক, যত ঝড়ই আসুক, তুমি মাঝে মাঝে এই প্রদীপটার সামনে দাঁড়াবে। কারণ এই আলো শুধু আমার নয়, আমাদের। প্রতিশ্রুতি দিলাম, এই আলো নিভে গেলে আমি নিজে আবার জ্বালিয়ে দেব, তোমার জন্য, তোমার মায়ের জন্য, আমাদের জন্য। আকাশে তখন পূর্ণ চাঁদ, কিন্তু মেঘে ঢাকা। মেঘের ফাঁক দিয়ে আলো পড়ছে কালিবার মুখে, ঠিক যেমন দীপশিখার সৌভিকের মুখে একরাশ শান্তি। চারপাশের হইচই, ঢাকের আওয়াজের মধ্যেও তাদের নিস্তব্ধতা আলাদা। এই নীরবতাই জন্ম নিচ্ছে এক নতুন ভালোবাসা, এক নতুন বিশ্বাস। রাত প্রায় 12টা। কালী পূজার আরতি শুরু হয়েছে। মন্ত্র উচ্চারণ, ঘণ্টা, ঢাক, শঙ্খ সব মিলিয়ে যেন এক অদ্ভুত জগৎ। প্রাঙ্গণের চারপাশে সাজানো প্রদীপের আলো, মাঝে মাঝে আতশবাসীর ঝলকানি, যেন আকাশ ও উৎসবে মেটে উঠেছে। এই আলো অন্ধকারের মাঝে বসে আছে দুটি মন, দীপশিখা আর সৌভিক। তাদের দৃষ্টি, তাদের নিঃশ্বাস সব যেন এক অদৃশ্য সুরের মধ্যে পেতে যাচ্ছে। তুমি জানো সৌভিক, কালীমার পূজায় আমি সবসময় একটাই প্রার্থনা করি, যে মানুষটাকে ভালোবাসবো সে যেন কখনো আমাকে ফেলে না যায়। আমার জীবনের সব অন্ধকারেও যেন সে পাশে থাকে।
দীপশিখার কণ্ঠ কাঁপছে, তার চোখের কোণায় জলের ঝিলিক। প্রদীপের আলোয় সেটি যেন মুক্তোর মতো জ্বলে উঠেছে। দীপশিখা, আমি যদি বলি সেই পার্থর আমি নিজে হয়ে এসেছি? মানে? মানে আমি এসেছি তোমার জীবনে থাকার জন্য, তোমাকে ছেড়ে চলে যাওয়ার জন্য নয়। তুমি যে আলো খুঁজছো, আমি সে আলো হয়েই থাকতে চাই। চারপাশে তখন আতশবাজির শব্দ, আকাশে ছড়িয়ে পড়েছে লাল নীল সোনালি আলো। দীপশিখা সৌভিকের দিকে তাকিয়ে আছে, তার চোখে এক মিশ্র অনুভূতি, অবিশ্বাস, আনন্দ আর শান্তি, সব যেন একসঙ্গে। তাহলে আজ কালিমা সত্যি আমার কথা শুনেছে? আজকের রাতটা আমার মনে হয় আমার জীবনের সবচেয়ে আলোকিত রাত। দীপশিখা, আজকের এই আলো অন্ধকারের মাঝেই আমি তোমাকে একটা কথা বলতে চাই। আমি তোমাকে ভালোবাসি। সেই মুহূর্তে ঢাকের শব্দ যেন আরো জোরে বাজতে লাগলো। মন্ত্র উচ্চারণের সঙ্গে মিলে গেল সৌভিকের কণ্ঠ। কালিমার চোখের সামনে প্রদীপের আলোয় দুটি হৃদয় যেন এক হয়ে গেল। তাহলে এই আতশবাজির আলোতেই আমি তোমার ভালোবাসা মেনে নিচ্ছি। আজ থেকে তুমি আর আমি শুধু পুজোর বন্ধু নই, আমরা একে অপরের আলোকিত পথ। দীপশিখা, আমি প্রতিশ্রুতি দিচ্ছি, যত ঝড়ই আসুক না কেন, যে অন্ধকারে নেমে আসুক না কেন, তুমি যদি প্রদীপ চালিয়ে রাখো, সেই প্রদীপের বাতাস হয়ে তাকে বাঁচিয়ে রাখবো। আমার মা সবসময় বলতো, কালিমা যার হাত ধরে তাকে কেউ ছেড়ে যায় না। হয়তো তুমি সেই হাতটা। দুজনের হাত ধরা তখন খুব স্বাভাবিক মনে হলেও প্রদীপের আলোয় সেটি ছিল এক অনন্ত প্রতিজ্ঞা। চারপাশের আতশবাজির ঝলকানি যেন তাদের নতুন জীবনের সূচনা ঘোষণা করল। রাত যতই গভীর হচ্ছিল, তাদের মনের আলো ততই যেন উজ্জ্বল হয়ে উঠছিল। জানো সৌভিক, আমার সব প্রার্থনা হয়তো আজ শেষ হলো, কিন্তু একটা নতুন প্রার্থনা শুরু হলো। তুমি যেন সব সময় আমার পাশে থাকো। আমি আছি দীপশিখা, আর সারা জীবন থাকব। যতদিন কালিমার প্রদীপ চলে, আমাদের ভালোবাসাও জ্বলতে থাকবে। মন্ত্রোচ্চারণ শেষ হলো, ঢাক থেমে গেল, কিন্তু দুটি হৃদয়ের আরতি তখনও চলছে। কালিমার সামনে বসে দুটি প্রাণ প্রতিজ্ঞা করল, তারা একে অপরের আলো হবে, অন্ধকারের সঙ্গী হবে। যেমন কালিমা অন্ধকার থেকে আলোকে জন্ম দেন। রাত কেটে গেছে, কালিমার আরতির ধোঁয়া মিশে গেছে সকালের কুয়াশার সঙ্গে। প্যান্ডেলের সামনে এখন নিস্তব্ধতা, কোথাও কোথাও কিছু ফুল পড়ে আছে, কোনো প্রদীপে এখনো টিম টিম করছে শেষ আলো। সকালে ঠান্ডা হওয়ায় পুরনো রাতের গন্ধ মিশে আছে, মন্ত্রোচ্চারণের ধূপের আর এক অদ্ভুত শান্তির গন্ধ। এই নীরবতার মাঝেই দীপশিখা ধীরে ধীরে ফুল তুলছে, তার মুখে ক্লান্তি, কিন্তু এক অজানা তৃপ্তি। তার মনে বাজছে আগের রাতের কথা, সৌভিকের ভালোবাসার স্বীকারোক্তি। আজ পুজো শেষ, কিন্তু মনটা খালি লাগছে। সব আলো, সব সাজসজ্জা এক মুহূর্তে যেন নিভে গেল। শেষ নয় সৌভিক, এটা শুরু। কালিমা তো অন্ধকারের শেষ দেখিয়ে নতুন আলোর দিক দেখান। আমাদের গল্প তেমনই হোক, শেষের পরের এক শুরু। দুজনেই চুপ করে কিছুক্ষণ দাঁড়িয়ে রইল। মন্দিরের পাশে শিউলি ফুলে ভরা বাটি, হালকা রোদ গায়ে পড়েছে দীপশিখার। সেই আলোয় সৌভিকের চোখ আটকে গেল। জানো দীপশিখা, গত রাতের কথাগুলো আমার মনে বারবার বাজছে। তোমার চোখে যখন আতশবাজির আলো পড়েছিল, মনে হয়েছিল কালিমায় যেন তোমার মধ্যে আসছেন। তুমি এমন করে বললে আমার মনে হয় আমিও হয়তো মায়ের আশীর্বাদ পেয়েছি তোমার মধ্যে। তুমি শুধু ভালোবাসা দাও না, একটা শান্তি দাও, একটা বিশ্বাস দাও, যেটা আমি বহুদিন ধরে খুঁজছিলাম। হাওয়া একটু জড়িয়ে পড়ে গেল, দীপশিখার ওড়না গিয়ে সৌভিকের গায়ে লাগলো। দুজনের চোখ মিলল, নীরবতা ভাঙল না কেউ, শুধু সেই দৃষ্টিতেই হাজারটা কথা লুকিয়েছিল।
তাহলে এখন থেকে প্রতি কালী পুজোয় আমরা একসাথে থাকব, তাই তো? প্রতি কালী পূজা, প্রতি প্রভাত, প্রতি উৎসবে। কারণ ভালোবাসা যদি পূজা হয়, তবে আমাদের পূজা আজ থেকেই শুরু হলো। পাশের বাড়ির থেকে তখন ভেসে আসছে সকালবেলার ভজন। দুজনের কথার মাঝে মিশে আছে সে সুর। সকাল সূর্য একটু একটু করে উঠছে, রোদ পড়ছে কালিমার মুখে, যেন মা নিজেই হাসছেন দুটি তরুণ প্রাণের ভালোবাসা দেখে। দীপশিখা, আমরা যদি কখনো হারিয়ে যাই, জীবন যদি কষ্ট দেয়, তবুও তুমি শুধু এই সকালের দৃশ্যটাকে মনে রেখো। এই আলো, এই ফুল, এই মায়ের মূর্তি, এখানেই আমি থাকব, তোমার পাশে, নীরবে। তুমি জানো সৌভিক, আমি প্রতিটা সকালে একটা প্রতিজ্ঞা করব। তুমি থাকো বা না থাকো, আমি তোমার ভালোবাসার আলো জ্বালিয়ে রাখবো। দীপশিখার চোখে তখন অশ্রু, কিন্তু মুখে হাসি। সৌভিক ধীরে ধীরে হাত বাড়িয়ে তার কপালে একটুখানি ফুল রাখল। এটা কালিমার আশীর্বাদ আর আমাদের প্রতিজ্ঞা। প্রতিটা কালী পুজো থেকে আমাদের নতুন আলো খুঁজবো, একসাথে। একসাথে সব জন্মে। দুজনের হাসির মাঝেও সকালটা আরো উজ্জ্বল হয়ে উঠল। প্রদীপের শেষ শিখা নিভে গেল, তাদের চোখের আলো যেন জ্বলতে থাকলো আরো উজ্জ্বল ভাবে। পুজোর পরে সে নিরিবিলি সকাল শুধু একদিনের নয়, তা হয়ে রইল তাদের জীবনের প্রত্যেকটি ভোরের প্রতীক। পুজো শেষ, আলো নিভে গেছে, কিন্তু তাদের ভালোবাসা জ্বলে রইল। যেমন কালিমার আগুনে জ্বলে ওঠে অন্ধকার, তেমনি তাদের প্রেমে জ্বলে উঠল নতুন জীবনের আলো। কালী পূজার রাত শেষ হলেও সৌভিক দীপশিখার প্রেমের উৎসব চিরকাল চলবে।